ওই যে ঝর্ণা দেখছো, যাও ওই ঝর্ণার নিচে দাঁড়িয়ে স্নান করো। প্রকৃতি দেবীর কথা মতো ইন্দ্রাণী ঝর্ণার জলে দাঁড়িয়ে পড়ে। তারপর সেখান থেকে বেরিয়ে আসতেই রামচন্দ্রপুর গ্রামে এক গোয়ালার দুই বউ ছিল। বড় বউয়ের নাম ইন্দ্রাণী আর ছোট বউয়ের নাম লাবণ্য। লাবণ্যর যেমন রূপ তেমনি মাথা ভর্তি চুল, আর বড় বউ ইন্দ্রাণীর মাথায় চুল নেই বললেই চলে। শোনো বড় বউ, আমি দুধ নিয়ে শহরে যাচ্ছি, দুদিন পর ফিরবো। তুমি ছোট বউয়ের যত্ন নিও আর ওর কথা মতো চলবে, ঠিক আছে? আমি আসছি। এই কথা বলে বিমল দুধ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরেই উনি আমায় রূপের যত্ন নিতে বলেছেন, আমি শুধুই রূপচর্চা করব। তুমি সংসারের সব কাজ করে সময় মতো আমার খাবার ঘরে দিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে লাবণ্য, তোকে কিচ্ছু করতে হবে না, আমি সব কাজ করে নেব। বড় বউ ইন্দ্রাণী ঘরের সব কাজ করতে থাকে, কিন্তু ছোট বউ এতই হিংসুটে, বড় বউ ঝাঁট দিলে সে আবার নোংরা ফেলে দেয়। বাসন মাজলে আরো বাসন দিয়ে মাজতে বলে। রান্না করলে তাতে ইচ্ছে করে নুন মিশিয়ে খারাপ করে দিয়ে আবার রান্না করতে বলে। এমনই একদিন সকালে ছোট বউ চুল আঁচড়াচ্ছিল। লাবণ্য, তোর চুলে তো খুব জট পড়েছে দেখছি, আমি কি তোর চুল আঁচড়ে একটু তেল মাখিয়ে দেব? ঠিক আছে দাও, তবে কিন্তু হিংসে করে আমার চুল ছিঁড়ে তোমার মতো ন্যাড়া টাকলি করে দিও না যেন। লাবণ্য, তোর চুলে যে খুব জট পড়েছে রে, ভালো করে চিরুনি দেওয়া যাচ্ছে না। মরে গেলাম রে, তুমি ইচ্ছে করে আমার চুল ছিঁড়ে টাক করে দিতে চাইছো তাই না? কই দেখি দেখি চিরুনিটা। ও মা গো, এতগুলো চুল ছিঁড়েছো, দাঁড়াও আজ আমি তোমার বাকি কটা চুলও ছিঁড়ে দেব। এই কথা বলে ছোট বউ লাবণ্য বড় বউয়ের ওই অল্প কটা চুল ধরে টানতে থাকে। ছোট ছাড়, লাগছে আমার, আমি ইচ্ছে করে তোর চুল ছিঁড়িনি ছোট, অনেক জট ছিল। যে কটা চুল ছিল সে কটাও ছিঁড়ে দিয়েছি, এবার দেখ কেমন লাগে। এমন কেন করলি লাবণ্য, আমার বাকি কটা চুল তুই ছিঁড়ে দিলি? স্বামীর অবহেলা, তোর এইরকম অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, আমি আর এই সংসারে থাকবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি আজই বিদায় হও। ছোট বউ লাবণ্যর মুখে এমন কথা শুনে বড় বউ মনের দুঃখে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর জঙ্গলের মধ্যে নদীর ধার দিয়ে হাঁটতে থাকে। এমন সময় তার চোখে পড়ে এক জলপরী।